একজন নায়কের বীর গাথা অবশ্যই অবশ্যই লিখব, গাইব তার অকুতভয় জয়যাত্রার গান। অসম যুদ্ধে বন্দুকের গোলার সামনে দাঁড়িয়ে গেল উচ্চ করে শির। একটা ঘূর্ণিঝড়ের আগাম বার্তা দিয়ে কাপুরুষদের চোখে আগুনের বর্ষা গেথে দেখিয়ে দিল শতাব্দীর কাব্যকথার এক মহানায়ক, কালান্তরের বীর। বুকের ব্যথা ছাই চাপা দেই যখনই ভেসে আসে আগ্নেয়গিরির উত্তাপ একটি বিদীর্ণ বিলাপ। আমার সাওয়াক গুলি মারলো কেনে? দাবানল হয়ে ভাসিয়ে নিতে চায় পথপ্রান্তর ৫৬,০০০ বর্গ মাইলে। রক্ত দিয়ে একটি কথা লিখে দিয়ে যায়, আমি এসেছিলাম, আমি এসেছিলাম, এই মাটি ও মানুষকে ভালোবেসেছিলাম। ১০ দিগন্ত ছাপিয়ে একটি তুর্যধ্বনি ওঠে তোমার বুকের বিস্তৃত জমিনে। একটি লাল সবুজের দৃপ্ত মানচিত্র দেখেছিলাম। বাতাসে কান পাতলেই শুনি একজন সাইদ, একজন মহাকালের নায়ক ইথারে ইথারে ডেকে বলছে, মাগো শিশিরের আয়নায় আমার মুখ দেখে নিও। নিপীড়িত জনতার এক চিলতে হাসির মাঝে আকাশের ফালি চাঁদের জল ছবিতে আমার সহযোদ্ধাদের ধমনীর ফুলে ফুলে আঁকা ইতিকথার পরতে পরতে লিখে রাখা পংক্তির ঢেউয়ের কাব্যে আমার কবিতা পড়ে নিও। মাগো ভুলে গিয়ে বিগত বেদনার শোকগাথা, আগামীর জাগরণী পদ্মের জোয়ারে কাতারে কাতারে যখনই উঠবে জয়ধ্বনি, তোমার আঁচলে লুকিয়ে ফেলো মা তোমার চোখের ধারার শুকিয়ে যাওয়া নদী। পদ্মা মেঘনা যমুনা কর্ণফুলীর উত্তালে আমার বলিদানের স্রোতধারার ইতিকথা শুনে নিও। যেখানেই অবিচার শোষণের সূচালো বিষ কাটা মাথাচাড়া দিয়ে উঠতে চাইবে, দাবিয়ে দিতে চাইবে আপামরের কণ্ঠস্বর, মেহনতি মানুষের মৌলিক অধিকার, দেখবে পূর্ব দিগন্তে রক্তিম আভায় গর্জে উঠবে লাখো সাইদের আগুনের হাতিয়ার। আগামী রীতিকথায় পুঞ্জীভূত বুকের ব্যথায় ঝলসে উঠবে আমার রক্ত স্রোতে আঁকা ন্যায়ের তলোয়ার।